হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটা আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে 14B 15B লুকস লাইক দেখতে একই রকম। ডায়না, টয়োটা ডায়না, এটা ফুয়েল পাম্পের ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এই পাম্পটা যখন আসছিল তখন দেখতে এরকম ছিল। ডিসঅ্যাসেম্বলির পরে বিগিনিংয়ে যে ছবিটা চলে গেল, দেখতে ওইটার মতো। সো আমি আজকে কথা বলবো 15B ডায়না টয়োটা ফুয়েল পাম্প। তো এটার আমরা রেডি করলাম রিকমেন্ডেশন সেলের জন্য। এই মুহূর্তে মেশিনের শব্দ পেয়ে আপনারা বুঝতে পারছেন, সাউন্ডে বুঝতে পারবেন যে পারফরমেন্স কেমন দেখাবে। যারা আমার পরিবহন লাইনের ভাইরা ফেনী অঞ্চলে আছেন বা ঢাকা চিটং, যারা ফেনী ঢাকা চিটং বিশ্ব রোডের উপরে গাড়ি চালান, আপনারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে রিকন্ডিশন পাম্পও কালেক্ট করতে পারেন। আমি মেশিনে টেস্ট করে রিপোর্ট দেখে তারপর আপনাদেরকে ডেলিভারির জন্য রেডি করে রাখলাম। যে কেউর প্রয়োজনে আমাদের কাছে নক করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাউন্ডটা শুনে বুঝতে পারতেছেন আমি স্লো রানিং, মিডিয়াম রেঞ্জ এবং হাই স্পিড চেক করতেছি। দেখতে থাকুন। ডায়না 15B টয়োটা ডায়না। মেকানিক চেক করতেছেন, দুর্দান্ত পারফরমেন্স। টোকায় স্টার্ট হবে আশা করি। এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটা রোটার হেড, এটা বাদ হয়ে গেছিল, এটা আমরা রিপ্লেস করে নিউ একটা দিব, এটা চলবে না। তারপরে 15B টয়োটা ডায়না, এটা রোটার হেডের উপরের কাভারটা দেখতে এমন, রোটার হেড নাম্বারও দেখা যাচ্ছে। এটা বাদ রোটার, যেটা আমাদের গাড়ি ডিসঅ্যাসেম্বলি করার পরে পাম্প আমরা যেটা পাইলাম ড্রাইভ শেফট, এটা ক্ষয় হয়ে গেছে, বাদ, এটা চলবে না, নিউ একটা রিপ্লেস করলাম। তারপর এটা রোটার ড্রাইভ শেফট বাদ হয়ে গেছে, নিউ একটা দিতে হবে, সেইটা দিয়ে আমরা রিপ্লেস করলাম। সো দ্যাট গাইজ, এখানে যতগুলো স্ক্রিনে যে স্লাইড শোতে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো পাম্প ডিসঅ্যাসেম্বলি করার পরে আমরা এরকম কন্ডিশন পাইলাম। এটা বাদ। এখন আমি এটাকে রিকন্ডিশন বিক্রির জন্য রেডি করলাম। যার ইনস্ট্যান্ট রিকন্ডিশন পাম্পের দরকার, 15B ডায়না পিক আপ, তো যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। সো রিকন্ডিশন পাম্প রেডি আছে, নজেলও রেডি আছে, পাম্প নজেল। এটা আমরা কিনে আনার পরে এটা আমরা চেক করলাম, খুলে মেশিনে বেঁধে ক্যালিব্রেশন করলাম পাম্পের রেজাল্ট কেমন এবং টোকায় স্টার্ট হবে কি না। এটা একটা কমপ্লিট, যেটা আমরা পাম্প ডিসঅ্যাসেম্বলি করার পরে খুললাম আর দেখলাম যে এটা বাদ হয়ে গেছে। এটা একটা কাপলিং। তো ফেনীর ডিজেল গাড়ির মালিকরা, আপনাদের জন্য এটা একরকম সুখবর, কারণ আমরা রেডি পাম্প পাচ্ছেন আমাদের কাছে। বিভিন্ন মডেলের পাম্প, রিকন্ডিশন পাম্প আমাদের কাছে রেডি পাওয়া যায়। আপনাদের যার যেটা প্রয়োজন, যার যে মডেল, এই মডেল নাম্বার ওয়াইজ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সার্ভিসটা দিতে পারতেছি, অসুবিধা নেই। আর ডিজেল ফুয়েল পাম্প নিয়ে কোনো টেনশন নাই। ফেনীর মালিকদের জন্য বলি, আপনারা যে কোনো টাইমে যে কোনো প্রবলেম নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে টেলিফোন করবেন, যোগাযোগ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, অসুবিধা হবে না। আর এখানেও অনেক অভিজ্ঞ মেকানিকজন আছেন, তারা আপনাদের এই সার্ভিস নিশ্চিত করার জন্য। আমরা সপ্তাহে 6 দিন খোলা আছি এবং যে কোনো রিকন্ডিশন আইটেম, রিকন্ডিশন পাম্প যেটাই লাগে, সেটা আইসার ক্যান্টার লাগুক আর 15B লাগুক, আইসার ক্যান্টার 4 সিলিন্ডার, 6 সিলিন্ডার, লাইন পাম্প 6 সিলিন্ডার, 4 সিলিন্ডার, 3 সিলিন্ডার, যেটাই লাগুক না কেন, আমাদের সাথে কথা বলবেন, টেলিফোন করবেন, আমরা আপনাদেরকে মেকশিওর করবো সার্ভিসের জন্য, ইনশাল্লাহ অসুবিধা হবে না। আর এগুলো সব আমরা এই 15B যেই টয়োটা ডায়না, ওইটা আমি নতুন রোটার হেড যখন আনলাম ডিসপ্লে করার জন্য, রেডি করার জন্য, এগুলো সব নতুন মালের ডিসপ্লে। সো দ্যাট এই সার্ভিস আপনাদের জন্য আমি চালু করলাম। আপনারা যে কোনো টাইমে যে কোনো প্রবলেমে আমাদের কাছে হেল্প পাইতে পারেন, টেলিফোন করলে আমরা আনসার দিচ্ছি, অসুবিধা নেই। আমার ভিডিও দেখার পরে কোনো মেসেজ কমেন্টস দিয়ে যাবেন, যার যেটা প্রয়োজন সেটা লিখে যাবেন, আমি আপনার সাথে কমিউনিকেট করে আপনাকে কিপ এন্ড টাচে রাখবো, ইনশাআল্লাহ অসুবিধা হবে না। এটা একটা ডেলিভারেবল নজেল, এটা দেখছেন, এটা একটা লাইনার ব্লেড, ছবিটা একটু ঝাপসা আসছে, ক্লিয়ার পাই নাই আমি। আর এটা একটা ড্রাইভ শেফট, নতুন ড্রাইভ শেফট, 15B টয়োটা ডায়না। তারপরে যা এটা হচ্ছে একটা ক্যাম্পলেট, 15B টয়োটা ডায়না। তো নেক্সট ভিডিওর অপেক্ষা গাইস। আজকে এই পর্যন্তই। অনেক ইনফরমেশন আপনারা পেলেন এবং যে কোনো রিকন্ডিশন পাম্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে
আমাদেরকে পেয়ে যাচ্ছেন। নেক্সট ভিডিওর অপেক্ষায় গাইজ, আসসালামু আলাইকুম।